ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল দীপঙ্কর 02 অ্যান্ড ব্লগ চ্যানেলে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে তোমাদের জন্য একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তোমাদের সঙ্গে আজকে কীভাবে ব্ল্যাক রাইস ধান রোপণ করা হয় শুরু থেকে শেষ অবধি তোমাদের দেখাবো। বন্ধুরা, প্রথমে ধানগুলোকে একটি পাত্রে ভিজিয়ে রেখেছিলাম দুদিনের জন্য। তারপর সেখান থেকে ধানগুলোকে জল সেঁকে একদিন রেখে দিয়েছি। তারপরে সেই ধানগুলোকে জমিতে চাষ করে তার মধ্যে ধানগুলোকে ছিটিয়ে দিয়েছি। আর তারপরে এক মাস যাওয়ার পর সেই ধান থেকে অঙ্কুর বেরিয়ে চারা হয়েছিল, সেই চারাগুলোকে নিয়ে জমিতে রোপণ করেছি। সেটাই তোমাদের জন্য ভিডিও করেছি। তোমাদের ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। চলো বন্ধুরা, তোমাদেরকে আজকে ব্ল্যাক রাইস ধান লাগানো ভিডিওটা তোমাদের সামনে তুলে ধরেছি। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটি নতুন নতুন বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। আর তোমাদের কাছে একটি রিকোয়েস্ট, তোমরা ভিডিওটি সম্পূর্ণ ফুল ওয়াচ করে দেখবে, কোনো স্কিপ করবে না। চলো বন্ধুরা, তোমরা ভিডিওটি দেখে থাকো শেষ পর্যন্ত। বন্ধুরা, এই ব্ল্যাক রাইস ধানটি সচরাচর আমাদের এদিকে পাওয়া যায় না। এই ধানটিকে বাইরে থেকে অর্ডার করে নিয়ে এসেছিলাম। আর এই ধানের চালটি অনেক রোগের উপকারিত হয়, যেমন ডায়াবেটিস, ক্যান্সার, আরও নানা রোগের উপকারিত এই ধানের চালটি। আর বন্ধুরা, এই ধানটিতে অনেক ধরনের রাসায়নিক সারও দিতে হয়, যেমন হিমখৈর, জৈব, আরও নানা রকম সার প্রয়োগ করতে হয় এই ধানের চাষ করার জন্য। আর দেখো বন্ধুরা, বিচনগুলোকে কীভাবে তুলছে, তারপর এই বিচনগুলোকে মুঠো করে বেঁধে নিয়ে জমিতে নিয়ে তারপরে রোপণ করা হবে। বন্ধুরা, আমরা দেখো এভাবে মুঠো বেঁধে নিয়েছি। এই মুঠোগুলোকে জমিতে নিয়ে যাওয়া হবে, তারপরে জমিতে ধানগুলোকে, ধানের চারাগুলোকে রোপণ করা হবে। বন্ধুরা, আর এই ধানটি রোপণ করার জন্য প্রতি বিঘেতে লোক প্রয়োজন হয় 3-4টা। আর এই ধানটি একটা রোপ চারা থেকে আরেকটা চারা দূরত্ব 25 সেন্টিমিটারের একটু কম। বন্ধুরা, তোমরা ভিডিওটি দেখতে থাকো শেষ অবধি, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। চলো বন্ধুরা, বেশি কথা বলছি না, তোমরা ভিডিওটি দেখতে থাকো শেষ পর্যন্ত। আকাশ জ্বলছে, তাই সে হবে বৃষ্টি। মাটির বুকেও প্রেম আছে, কষ্ট জানি বুঝবে,
আশাতে, আশা মন জাগে আশা আজ তোমার ছোঁয়াতে, স্বপ্ন এসো বুঝ স্বপ্ন দেখি ভালোবাসাতে, ওই নদীর মনেও প্রেম আছে, স্বপ্ন সে তো বুঝবে, ওই নদীর মনেও প্রেম আছে, স্বপ্ন সে তো বুঝবে, তোমার ভালোবাসা জিতবে, আমার ভালোবাসা জিতবে।
আশাতে ভালোবাসাতে।